রেডি? হ্যালো পরে বলবি? হ্যাঁ, তবে না বললে কিভাবে শুরু করব? এটা আমি দেখাই তোকে, তোর যে একটা দেমাগ আছে যে বলে মানুষ যে দেখো না বললে কিভাবে হবে, ওই যে তোর বিচি ফেস মানুষকে দেখাই দেবো। সো 1 2 3 হ্যালো আপুরা, ওই তো দিদি কেন ওই তো বের হয়ে গেছে না, আসলে চেহারা রূপে প্রকাশ দিয়ে এখন বেরোচ্ছে, শুধু দেখুন। এখন থেকে তো না বলে কিভাবে শুরু হবে, সো বলতেই তো হবে। হ্যালো আপুরা, সবাই কেমন আছো? বললেন দয়া দেখিয়ে আপুদের প্রতি। সবার কি খবর? আজকে আমাদের কোনো খবর নাই, আজকে আমরা চলে আসছি। বেসিক্যালি জানি না যে কি ভিডিও আপলোড দিব, তাই আমরা চলে আসছি যে ভিডিও করেই চিন্তা করব যে কি ভিডিও বানানো যায়। সো কি ভিডিও করব কোনো ধারণা নাই। আমি আজকে একটা নতুন বুদ্ধি দিলাম যে ধরো ফেক কিউএনএ করব আমরা, যে আমরা এমন করব যে অনেক কোশ্চেন আমাদের কাছে আসে। না না, আসলে তো আমাদের কাছে অনেক কোশ্চেন আসে। প্রুফ আছে? হ্যাঁ অবশ্যই প্রুফ আছে, তোমার আর আমার মেসেজে। কিন্তু ওটা কেউ দেখতে পাচ্ছে না, তো কোনো প্রুফ নাই। সো মানে আমরা মানে এরকম বলতেই পারি আমার অনেক কোশ্চেন আছে, সো ওগুলোর আমরা রিপ্লাই দেবো। আজকে বেসিক্যালি আমরা গল্প করব, আর যদি একটু হাতাইতে মন চাই তাহলে মেকআপ করবো, না হলে গল্পই করবো। আমার মনে হয় আমাদের মানে চেনা পরিচিত বাজে কোনো জিনিস নিয়ে আমরা যে মজার রিভিউগুলো দিই সেটা আমরা করতে পারি। ও হ্যাঁ, না মানে বেসিক্যালি ওইটা দেওয়া যায়, কিন্তু সমস্যা এখানে যে প্রথমত তুমি আমার এবিএস ধরছো তো সাবধান, দ্বিতীয়ত হচ্ছে যে মজা তো এখন আমার করতে ভয় লাগে। গ্রুপে যা চলছে কারা কারা আমার গ্রুপে আছে হাত তুলো তো, সেলফ প্রমোশন করে ফেলুন আগে। না হয়ে বলেই নি যারা যারা আজকে নতুন দেখছেন এই জন্তুটাকে, এই বেস্ট ফ্রেন্ড নামক জন্তুটি তার নিজের সেলফ প্রমোশন করার জন্য চলে আসে প্রায় চ্যানেল। হ্যাঁ, আমার নাম হচ্ছে সাগাসাবাই সাজেদ, নিচে অনন্যা এডিট করে দিবে আমার এডিটর। হ্যাঁ, আর কিছু বলতে চান? এবং আমার ম্যানেজার। এখন বল যে মানুষ সার্চ করে দিবে, কি বলবো নিজের ব্যাপারে এত কিছু সার্চ দি করে কষ্ট করুক যে আমি কে। আজকাল তোর কত ইয়েরা আছে না এখন স্টকাররা, ক্লিক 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 আমার মোটকা ভীষণের সাইডের ছবি দিয়ে দিয়ে তোর ছবি আপলোড দিচ্ছি, এটা কে আপনি? আজকাল সাথে তো পাপাটা জিনিসটা হাঁটতেই পাচ্ছে না, এই কারণে দেমাগটা এত বেড়ে গেছে যে হ্যালো অপরা বলতে চায় না। সো উনি হচ্ছেন একজন বিশিষ্ট মেকআপ আর্টিস্ট, বাংলাদেশের ছেলেদের ভিতরে সবচেয়ে উপরে আছেন। বাংলাদেশের ছেলেদের মধ্যে সবচেয়ে উপরে। না মানে ও আচ্ছা, না মানে মানে উনি বড় একজন ইউটিউবার, এত বড় না মেকআপ চ্যানেল হিসেবে ছেলেদের, না না ছেলেদের হিসেবে মেকআপ চ্যানেল আছে কেউ তোমার উপরে উঠতে পেরেছে? সবচেয়ে পপুলার একজন ইউটিউবার আজকে আমার সাথে। নিজেদের এন্ট্রো এত বড়, মানে আমরা নিজেদেরকেই এত বড় মনে করি। শুনো, নিজেরা আমি বলি নিজেদেরকে বড় নাম মনে করলে কিন্তু কখনো অন্য মানুষ আপনাকে বড় মনে করবে। হ্যাঁ, সো আপনারাই আমাদেরকে বড় মনে করছি, আমরা সুন্দর করে নিজেদের ইন্ট্রো দিচ্ছি। সো এবং আমরা ছোটবেলা থেকেই জানতাম যে আমরা বড়, আমরা ছোটবেলা থেকে মানুষ তো বলে যে আমরা সেলিব্রিটি হব, আমরা উপরে কিছু হব। আমি সাজিদকে বলতাম দেখো সাজিদ আমরা লেজেন্ড, সবসময় মনে রাখবা, কখনো দুঃখ করবো না, আমরা লেজেন্ড, আমাদের জায়গাটা কেউ ধরতে পারবে না, আমরা যখন মারা যাবো আমাদের নিয়ে অনেক কিছু হবে। এবং আমরা সবসময় সবসময় বলতো কার লেগার ফেল মারার পরে আমরা ওনার জায়গাটা নিয়ে নিব। যারা যারা জানো, আমরা দুজন তো একই সাথে ফ্যাশন ডিজাইন নিয়ে পড়েছি, সো আমাদের খুব ইচ্ছা ছিল যে কার লেগার ফিল্ডে মরার পর ওর জায়গাটা আমাদের হয়ে যাবে, তো হলো না, মেকআপে চলে আসছি, মাফ করে দিচ্ছি, যা হোক উনি রেস্ট ইন পিস থাকুক, ওই ব্যাপারটা নিয়ে আমরা কথা নাই বলি। সো এই হচ্ছে আজকে আমাদের ইন্ট্রো, আর যেটা বলাই হলো না উনি আসলে কে, আরেকবার সুন্দর করে বলে দিন কি কি আছে আপনার। হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে সাগাসাবাই সাজেদ, এখানে আমি লাইফস্টাইল, মেকআপ অ্যান্ড ফ্যাশনও অ্যাড করেছি 2-1টা ভিডিও, আরও সামনে ফিউচারে দিব, ডোন্ট ওয়ারি। আর হচ্ছে আমরা রান্নাও দেখাবো কিছুদিন পরে। হ্যাঁ, আমাদের রান্নার চ্যানেল আসবে, চ্যানেল না মানে রান্না ফিউশন। হ্যাঁ, আমাদের নিজেদের কিছু রেসিপি আছে, আমার কিছু পার্সোনাল ফেভারিট রেসিপি আছে, অনন্যার কিছু পার্সোনাল
মানে পার্সোনাল কি বলবো বানানো রেসিপি, আমাদের নিজেদের বানানো ক্রিয়েশন। তো অনেকে খুশি হবা, খুব মজা পাবা। আমি হাসছি না কারণ সবাই বলে আমার দাঁত হলুদ, সেজন্য আমি এরকম ভাবে কথা বলার চেষ্টা করতেছি। আমার ইনস্টাগ্রামের লিংক হচ্ছে এখানে অনন্যা দিয়ে দিবে। এবার আপনি বলে ফেলুন। ফেসবুকও আছে, ফেসবুকের ছবি আর ইনস্টাগ্রামের ছবি অনন্যা এখানে দিয়ে দিবে। সো এখানে থাকছে সাগাজাবাই সাদের নামটা লেখা। সো আপনারা ওকে ফলো করতে পারেন, যারা যারা ওকে ভালোবেসে যাবেন। গাড়িতেও যেতে পারেন, আমরা এই ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। সবার জন্য আমরা ওয়েলকাম জানাই। মানে আসুন। তো যাই হোক, আজকে আমরা ভিডিওটা কি নিয়ে করছি, মানে কোনো কারণেই না, আমরা এন্ট্রোটাই দিব পুরোটা ভিডিও। আজকে কিভাবে নিজেদের এন্ট্রো আধা ঘন্টা ধরে দেওয়া যায় এর উপরে ভিডিও করব। এন্ট্রোই আধা ঘন্টা হবে, নিজেদের ব্যাপারে প্রশংসা। একজনের নাম মনে পড়ছে, থাকবে কি ব্যাপারে বলতে যাচ্ছি না? ও আচ্ছা, উনি কি নিজের ব্যাপারে অনেক বড় ইন্ট্রো দেন? তো সারাক্ষণ তো নিজের ব্যাপারে ইন্ট্রো দিয়ে দেন। হ্যাঁ, সেটাই। আচ্ছা ঠিক আছে, ওনার ব্যাপারে আমরা কথা না বলি। যাই হোক, আপনি আপনার রেস্ট ইন পিস কেন বলছি, আপনার বলুন। আমার কি শুনতে চাচ্ছেন? বাই দ্য ওয়ে, একবারও সুযোগ হয় নাই দেখানো। সবচেয়ে বড় জিনিসটা আমি বুঝলাম না, আমি মনে হয় মানে আসলে হিসেবে আমার কোনো যোগ্যতাই নাই। না, এত বিশ্রী একটা টাইমিং এ তোমার এই জিনিসটা আসছে, তো তুমি কি বলবা? কাহিনী কাউকে বলাই হয় না। কোথায় আমার পেয়ে গেছি, কোথায় আগে দেখাইনি ব্যাপারটা কি করছে। বেসিক্যালি তোমাদের সাথে যেটা আজকে শেয়ার করবো, আর এখন যে ভয়টা পেলাম আমার ইউটিউব থেকে আমি সিলভার বাটন পাইছি, বাট আমি এত সুন্দর করে রাখছি, আত্মাকে ফেরতে বলছি। কোথায় গেল? এটা নিশ্চয়ই না পেলে তুমি আমাকেই বললে, তুই চুরি করছিস। হ্যাঁ, না, ওখানে আনন্দ আর্টিস্ট্রি লেখা আছে। সো আমি এটাকে আবার লুকাই এইভাবে সুন্দর করে রাখছি। আমি এমন ভয় পাইছি যেটা নাই। নিজেকে কখনো কোনো জিনিস তুমি এত গুছায় রাখো না? আমি জীবনে কোনো কিছু গুছাই রাখি। একটাকে সাদেতকে বলছিলাম যে স্ট্রেটনার আমার চুলের ওইটা বাইরে মানে পড়ে এইভাবে থাকে, এরকম হয়ে পড়ে থাকে। সো আর কে জানি আমার ড্রয়ারের ভিতর ঢুকাইছে, তোমার আম্মু ঢুকাইছে। যাই হোক, সো আমি বলছি কি আমার ড্রয়ারে হাত দিছে। তো সাদেতকে আমি বলছিলাম তুমি যেমন গুছানো, মানে কেউ হাত দিলেই বুঝতে পারো কি আমার জিনিস নোংরা করছে, আমিও টের পাই যে কে গুছাইতে, তার মানে আমার ঘরে কেউ আসছে। বাট শুধুমাত্র এই একটা জিনিসটা আমি খুব সুন্দর করে রাখছি, যে মানে আমি ধরতেও ভয় পাই। সেটা হচ্ছে টারা আমার সিলভার বাটন। আমার ইউটিউবে কাউকে দেখানো হয় নাই। সো আমি মনে করলাম যে আজকে আমরা যখন গল্প করবো, মানে টাইমই পাচ্ছিলাম না, এত প্রমোশনাল ভিডিও করেছি টাকার কারণে। না, বেসিক্যালি দেখানো হচ্ছিল না। আমি ভাবলাম আজকে একটা সুন্দর টাইম। এটাতে একটা আয়না আছে, এটাতে আমার খুবই বিরক্ত লাগছে, কজ আমাদের সব নোংরো জিনিস দেখিয়ে দেওয়ার চান্সেস আছে। সো ওইটা আমরা না দেখাই। সো এই দেখো, দেখতে পাবা আমাদের চ্যানেলের নাম। আমাদের না, তোমার আমাদের। ও তুই বাদ যেতে পারিস, তুই আমাকে আপন না ভাবতে পারিস, ওরা আমাকে আপন ভাবে। তুই আমার সাবস্ক্রাইবার না হতে পারিস, এটা আমাদের ফ্যামিলি। তো এই যে আমাদের চ্যানেলের নাম। সো এটা হচ্ছে আমাদের একটা বাবু। সো আমি আমাকে অনেক ধন্যবাদ দিব। জি, আসলে আমি আমাকে দিতে চাচ্ছি। জি, আপনার কেমন লাগছে? আপনি যদি একটু আমাদেরকে একটু ভাষায় প্রকাশ করতেন। ভাষায় প্রকাশ করা খুবই ভয়ঙ্কর বিষয়, কজ অনেকে আমার ইউটিউবের স্টোরিটা জানে না। যেদিন আমি এটা খবরটা পাই যে আমি মানে সিলভার বাটন পেয়েছি, সেদিন আমরা একসাথে ছিলাম রাত্রেবেলা বাসায়। সো ওই দিন আমরা ঠিক করছিলাম যে ওকে খুবই মজা হবে, আজকে আমরা সিলভার বাটন নিয়ে আসবো, এটা নিয়ে ভিডিও করবো, আনন্দ করবো, নাচাগানা করবো। মানে যারা আগের ভিডিওটা দেখেছো আমার সাজ্জাদের, ওই ভিডিওটার দিন বেসিক্যালি ইউটিউব চ্যানেলটা সকালবেলা নাই, মানে মজার ব্যাপারে জিনিসটা হয়ে গেছে পুরাই উল্টা। মানে আমি প্রচন্ড আপসেট। আমি কিন্তু কাঁদছিলাম না, বেসিক্যালি মানে একদম হয়ে গেছিলাম। মানে আমি জাস্ট মানে শকড, মানে আমি কিভাবে, তুমি খালি চিন্তা করতেছিলে যে এটা চলে গেলে আমি আবার কিভাবে ব্যাক করব। হ্যাঁ, মানে আমি আবার কিভাবে তুমি শিওরই ছিলে যে এটা চলে গেছে, মানে এটা আমি আর পাবো না, আমার ইউটিউব চ্যানেলটা নাই। সবাই বলছে না এটা ফেরত আসবে, কোনো ব্যাপার না। বেসিক্যালি এটা ইউটিউবের একটা মানে গ্লিচ ছিল, মানে ইউটিউব আপডেট হচ্ছিল। সো কোনো কারণে আমার এটা কিছুক্ষণের জন্য মানে 12 থেকে 13 ঘন্টার জন্য এটা শো করে নেই। সো ওই কারণে আমি এটা নিয়ে এত ভয় ছিলাম। ওই দিনের পর তো আমি কান্নাকাটি করলাম আমার পেজে, আমি ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম গেছি। তারপর ফেরত আসছে, বাট ওর পরে না ওইটা নিয়ে আর কথা বলাই হয় না। ওকে এমন সেফ জন্য মোড়ায় পেঁচায় রেখে দিচ্ছি। আমি ভাবছিলাম যে মানে সিলভার বাটনটা পাইছি, সিলভার প্লে বাটনের দিনে আমাদের ওই পাপারাজি ছবিটা তুলে, ওই দিনই পাপারাজিটা হয়েছে না, সাজ্জাদের আজকাল পাপারাজি ছবি রাস্তাঘাটে মানুষ তুলে, বাবা রে বাবা। সো এই আর কি, তাই মানে ওইভাবে খুশি নিয়ে আর দেখানো হয়নি, মানে খুবই ড্রামাটিকভাবে আমার সাথে জিনিসগুলো হয়। সো আজকের দিনটা আমরা খুশি আছি, তো ভাবলাম এটা একটু শেয়ার করি। আর এটার সাথে শেয়ার করতে করতে মনে পড়লো 1 লাখ সাবস্ক্রাইবারের সাথে সাথে যে আমাদের গিভওয়ের ব্যাপারটা।
মানে গিভওয়ে দেওয়ার পরে আমি দেখলাম যে আপনি সালমান মুক্তাদি আমি ফিলিং সালমানকে আমি ফিল করতে পারছি যে মানুষকে নিয়ে কিভাবে এভাবে নাড়ায়। হ্যাঁ মানে এই ব্যাপারটা যে কেন বলতে গেলাম সালমান গিভওয়ে দিচ্ছে ওকে আমি ভালো না আমি এমনি বলছি না ওর 1 মিলিয়ন গিভওয়ে দেওয়া উচিত একটা। ওর কি সুন্দর কোম্পানি আছে না জামা কাপড় কি জানি গুজবাম সবাইকে দিয়ে দেবে গুজবাম। যাই হোক যেটা বলতে চাচ্ছিলাম যে একটা গিভওয়ে করলাম, ভাবলাম যে আমার ভালোবাসা তোমাদের সাথে শেয়ার করবো। না মানে গিভওয়ে দিলে মানে আমি ভাবছিলাম যে মনে হয় আপুর অনেক না আমি আমারটার কথা বলছি, ওটা তো আমি জানি না। সো আমার খারাপ লাগলো যে মানুষ মানে সবাই প্রথমে অনেক এক্সাইটেড ছিল, অনেক অ্যাপ্রিশিয়েট করছে, বাট যখন গিভওয়ে রেজাল্টটা আসলো যেটা আমি মানে ওইভাবে সুন্দর করে বলা হয় নাই, আজকে যেহেতু ভিডিও করছি তো ভাবলাম বলি। উবু বক্স তোমরা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারো। ওটা বেসিক্যালি ইউটিউবাররা বলো আর যারাই মানে হয় যে 1000-এর উপরে মানে চলে আসছে তোমার পার্টিসিপেট। সো তুমি যদি লটারি করতে চাও ওটা হচ্ছে মানে একটা সেভ ওয়ে, আর যেটা হচ্ছে এক মানুষকে বারবার এন্টার না করে আর কি ওরা সুন্দর করে তোমার জন্য একটা লটারি অর্গানাইজ করে দিবে। এটা করাই উচিত ছিল না আমার ভাষার মধ্যে, এটা করা উচিত। তো আমি এভাবে করেছি, আর এটার জন্য কিন্তু $32 লাগে। $32? হ্যাঁ টাকা আমার না মানে যাই হোক সে একই তো তোমরা তো একই আলটিমেটলি। হ্যাঁ বুঝা বললো যে আপু তুমি এত কষ্ট করবে, আর সবচেয়ে বড় কথা সবাই যেটা বলছিল যে তুমি কেন লাইভে এসে কেন দিচ্ছিলা না। হ্যাঁ লাইভে দেওয়া আমি তোমাকে বলি সাজেদ মানে যা এখনো কিন্তু আমার ওই পোস্টটা রয়েছে, তোমরা চাইলে নিজেরা ট্রাই করে দেখতে পারো। 1000 তুমি স্ক্রোল করে যে উপরে ওঠার চেষ্টা করবা, ওটা বন্ধ হয়ে আবার প্রথম থেকে শুরু হবে। মানে তুমি কোনো মতেই 1000-এর উপরে স্ক্রোল করে উপরে যেতে পারবা না। এটা ফেসবুকের কোনো একটা গ্লিচ। আপনি মানুষদেরকে বলেন আমি একটু দেখি নিজেকে হারামজাদা। সো এই কারণে আর কি মানে আমি করতে পারিনি। সো অনেকেই দেখলাম রাগ হয়ে গেছে, তার মধ্যে একজন আবার বিশিষ্ট সেলিব্রিটিরও শালি আছে। তো ভাবতেছে যে ওই শালিকে গিফট দেওয়ার ফলে আমার হয়তো বা কোনো লাভ হবে। আমি সম্ভবত সামনে আমরা দেখতে পাবো লন্ডনে অনেক এরকম করে বল করছে মারো ওই যে আমি আগে থেকে জয়া হাসানের জায়গাটা বেসিক্যালি আমি পেতে যাচ্ছি। সো থ্যাংক ইউ এটার জন্য তাসকিনকে ছোট্ট ভাইয়া। আর ওই কথাটা বলা কি দরকার আছে আমাদের? কোনটা? তাসকিনের কথাটা? ও না মানে বুঝলাম ও এরপর না যখন মানুষ এরকম বললো তখন আমি আসে গাড়িতে মানে বেসিক্যালি যখন যে প্রবলেমটা হয় বেসিক্যালি কিছু আপনারা বলা শুরু করছে যে একজন যে উইনার সে হচ্ছে তাসকিনের শালি। যাই হোক সো সরি যাকে নিয়ে আমরা এরকম করছি, তুমি ফান মনে করো না আপু, তো তুমিও জানো যে কত প্রবলেম করতে হয়েছে, তাই আমি বললাম তোমার নামটা আমি মানে না বলি অর্ডার করেছো। তখন আমি বললাম যে মানুষ এরকম কেন বলে বেড়াচ্ছে, মানে আমি 3 জন উইনার হয়েছে তাদেরকে আমি দিয়ে দিচ্ছি। তো ওখান থেকে একজন এরকম সেলিব্রিটির ফ্যামিলি, তো সেটা তো আমি জানতাম না। সো মানুষ এগুলো নিয়ে কথা বলছিল। তারপর আমি সাদকে বললাম কি সাজেদ জানো তো তাসকিনের এরকম একজন ফ্যামিলি মেম্বার উইনার হয়ে গেছে, মানুষকে বলতে তার আগে আমি বলে দিই যে আই এম দ্যাট কাইন্ড অফ পার্সন যে মানে বাংলাদেশের খেলা তাও আমি জানতে পারি না কি আমি জানি না, মানে আমার কোনো ইন্টারেস্ট নেই। একটা না যে হচ্ছে অপছন্দ, মানে ও খেলা বুঝে না, ও খেলা দেখে না, মানে এটা যার যার পছন্দ। সো ওইভাবে খেলাটা ছিল না। সো আমি বললাম তাসকিনের তো এরকম একজন শালি সে হচ্ছে উইনার হয়েছে, ওটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে। সো বলি কি তাসকিনকে যে বিস্কুট খায় আর ভিডিও করে, আমি কে খাওয়ারের অ্যাডভার্টাইজ দেয় একটু দাঁড়িয়ালা, আমি মশরফি সাজেদ। পরে বলতেছে ও তাহলে তাসকিন কোনটা, আমি তো বিপদে পড়ে গেছি, সাজেদকে তো তাসকিন চেনাতে পারছি না। আমি তুমি কাকে চিনো, বলে কি সাকিবকে চিনি। কেন চিনো সাকিবকে সাজেদ? সাকিবের বউটা স্মার্ট আছে, সিনালের ব্যাগ নেই, এই কারণে ও সাকিবকে চিনে। সো এই হচ্ছে কাহিনী। এগুলো নিয়ে তো অনেক কিছু মনে করবে এটা আমি একটা ন্যাকামি করতেছি, অনেক ন্যাকা ওদের বাসছে, ওদের ন্যাকামি এত বেড়ে গেছে। মানুষ তো এখন আমাকে অনেক বলে বেড়াচ্ছে যে ন্যাকামি না। আমার যেটা খারাপ লাগছে সত্যি কথা বলতে পার্সোনালি আমার যেটা খারাপ লাগছে যে মানুষ বলতেছে তোমার অনেক অহংকার বেড়ে গেছে, তোমার অনেক দেমাগ বেড়ে গেছে, তুমি এগুলো করতেছো। এখন আমার কথা হচ্ছে যে লটারিতে জিতলো 3টা মানুষ, গিফট দিয়ে দিচ্ছি আমি, অহংকার বেড়ে গেছে মানে আসলে তোমার অহংকার আছে, আমার সাথে এগুলো করো তুমি। একটু আগে তো সবাই দেখে ফেলছে ইন্ট্রোতে, আমি তো এই সুযোগটা ছাড়বো না তোমাকে বদনাম করার। সবাই নাও দেওয়ার না
না আমার খারাপ লাগছে মানুষ যে এগুলো ভাবে বলে বেড়াচ্ছে, খুবই না মানুষ অনেক দেখলাম না মানে যেখানে তুমি এত কষ্ট মিন কমেন্ট করছো। ও আবার অনেকে আমাকে যেটা বলছিল ওটা আমার কাছে খারাপ লাগছে যে তুমি আজ যে পিআর প্যাকেজ পাচ্ছ, তুমি যে উপরে উঠছো, এগুলোর জন্য তো তোমার সাবস্ক্রাইবাররাই মানে দায়ী, তাদের জন্যই তুমি পাচ্ছো, তাদের জন্যই তো তুমি গিভঅ্যাওয়ে দিচ্ছ। তুমি কোন সাহসে তুমি আমাদের সাথে এরকম করছো? ওয়েট এ মিনিট, মানে আমি এই জিনিসটা অনেক থ্যাঙ্কফুল মনে করি, অনেক ভালোবাসি বলেই আমি যেটা সবাইকে একবারও বলি না, যেটা হচ্ছে আমি যখন ইউটিউবের জন্য ফার্স্ট টাকা ইনকাম করি ওখান থেকে কিছু পার্সেন্টেজ আমি রেখে দিই যে আমি একটু গিভওয়ে করবো, কজ আমি মনে করছি এটার ভালোবাসার হাকদার শুধু আমি না, তোমরাও। সো এরকম ভালোবাসার একটা এনভায়রনমেন্ট বানিয়ে আর কি গিভওয়েটা দেওয়া। কিন্তু গিভওয়ের অ্যানাউন্সমেন্টে তো সবাইকে খুশি করা যায় না, মানে লটারিতে 3 জন উঠলে 3 জনই উঠবে, সো বাকি জনরা অনেক রাগ করতেছে। সো অনেক মিন কমেন্ট, অনেক মিন না আমার কথা হচ্ছে যে আমার কাছে অনেক খারাপ লাগছে, আমি অনেক আপসেট হয়ে গেছি। হ্যাঁ আপসেট তো হওয়ার মতোই, কারণ হচ্ছে তুমি যদি মানে অহংকারী করতে তাহলে তো গিভওয়ে এত কিছু 500 কোটি টাকার গিভওয়ে দেওয়ার কোনো মানে না 500 কোটি টাকা না, মানে যাই 20,000 টাকা মানে বাংলাদেশের আমি বলবো যে বাংলাদেশের ইউটিউবার বিউটি ব্লগারদের মধ্যে কেউ এত বড় গিভওয়ে দিচ্ছে কিনা আই ডোন্ট নো, আমার জানার মতে নাই। সো তুমি যথেষ্ট দামি দামি ভালো গিফট আমি ট্রাই করছি আমার ফেভারিট জিনিসগুলো আমি কারোর। সো তুমি যদি পাতা তাহলে শুধু এই ক্লিনিকের ব্লাশটাই একটা মানুষকে দিতে পারতে, বলতে হ্যাঁ এটার দাম অনেক, আমি এটাই দিব, একটাই দিব। বাট না আমার কাছে যখন মানুষ এরকম করে বলছে তুমি এটা কিভাবে পারলা, তোমার এখন দিমাগ বেড়ে গেছে, আমার কাছে দিমাগ যদি বাড়তে তাহলে তো গিভওয়ে দিতাম। আরেকটা জিনিস আমি বলবো, আমার কাছে খুব একটা জিনিস ভালো লাগছে, আমাকে বলছে আজকাল তুমি এত নিচে নেমে গেছো টাকার জন্য, তুমি এরকম টাইপের চাইনিজ ব্র্যান্ডের ভিডিও বানাচ্ছো, তুমি এখন চাইনিজ জিনিস মাখো, আমি তোমাকে সেই প্রথম থেকে দেখি। তার ব্যাপারে আমি বলতে চাই আপনারা যে চালটা খান ওইটা চাইনিজ না, চাইনিজ নিয়ে আমার সমস্যা নেই। কথা হচ্ছে যদি আমি প্রথম আমার চ্যানেল থেকে সত্যি আমাকে কেউ ফলো করে থাকো তো পপুলার সিগারের জিনিস মাইখা আমি তো 20 টাকার জিনিসই মাখছি, তো চাইনিজ তো আমার কাছে কোনো ম্যাটার না, আমি সব টাইপের মেকআপ ভালোবাসি। সেটা তো অবশ্যই। আরেকটা কথা হচ্ছে যে চাইনিজ কিন্তু মানে ভালো জিনিসও আছে খারাপ জিনিসও আছে। হ্যাঁ আমার কথা হচ্ছে না, এখন কথা হচ্ছে সবাই এফোর্ড করতে পারে না। আর আমি চাটা খুলছিলাম গাউসিয়া গ্লামটা কেন করছিলাম জানো? সবাই হ্যাঁ সর্বোচ্চ মানুষের জন্য আমার একটা মেকআপ থাকে, মেকআপ টিউটোরিয়াল, মেকআপ তো একটা মানে খেলার জিনিস, সবাই যাতে সিরিয়াস হয়ে যায়। কদিন আগে যে প্রবলেমটা হলো আমি যে ফান করে লিখছিলাম যে মেকআপ, সবাই আমাকে কিন্তু অনেক মানে কমেন্ট করছে যে প্লিজ ওয়ার্ডস কি লিখছিলেন না আগে বলিনি, ওয়ার্ডস মেকআপ আর্টিস্ট আর মানে বিউটি রিভিউ চাই, সবাই দেখতে চাচ্ছে আমার কাছে ভিডিও। সো ওটা আমি করতে চাচ্ছিলাম না, তো সেদিন এই ইয়েতে গেছিলাম পার্লারে। সো এখানে যে একটা বিউটি পার্লার আছে, যাই হোক মানে ওই আন্টিটা অনেক নিজেকে বড় মেকআপ আর্টিস্ট মনে করেন। সো উনি এরকম সাজান, উনি আজকে নিজের পার্লার থেকেই সাজছেন, বাট নিজের পার্লার থেকে সেজে আসার সময় নিজের এতটুকু মেকআপ নেয়। ওটা কাউকে হাসি লাগছে। এখন আমি তো জাজ করছি না কাউকে, বাট আমি জাস্ট ফান করে লিখছি যে মানে এরকম একজন মেকআপ আর্টিস্টের সাথে দেখা করে আসলাম, তো ওনার নিজেরই তো মেকআপ এখন ফান করে লিখছি। লিখছে হাউ ডিয়ার আপু, তুমি এটা কীভাবে লিখতে পারলা, তুমি তোমাকে একটা কথা বানায় না, তুমি এটা তুমি এটা কীভাবে বললা। এখন আমার কথা হচ্ছে যারা আমার গ্রুপে আছো তারা অলরেডি জানো যে আমি নর্মাল মানুষের থেকে একটু পাগল, মানে আমি ফান পড়তে অনেক পছন্দ করি। সো এর আগেও আমি অনেক ফান কথা লিখছি, কিন্তু গিভওয়েটার পর থেকে সবাই মানে চেতে গেছে, মানে এখন সবাই আমাকে এরকম লেখা তোমার অনেক দিমাগ বেড়ে গেছে, তুমি একজনকে নেবে কীভাবে লিখলা। এরপর আরেকজন একটা কথা লিখছে, এটা আমি না বললেই না, যে তোমার তো সেদিন ছোট লিপস্টিক স্মাজ হয়ে গেছিল, হ্যাঁ তো তুমি কিভাবে বলো, কিন্তু ভিডিওটা দিচ্ছে। আমি একজন পার্সন, আমি আমাকে নিয়ে ফান করতে পছন্দ করি। না তুমি তো বলছোই যে আমার লিপস্টিক এরকম হয়ে গেছে, কেউ আমাকে বলে নাই। হ্যাঁ তুমি বলছিলে। হ্যাঁ আমি তো বলতেছিলামই, কারণ আর ওই ভিডিওটা কে দেখাইছে, আমি যদি না শেয়ার করতাম কেউ জানতোই না তো যে আমার লিপস্টিকটা এভাবে স্মাজ হয়েছে। আমি তো সবসময় বলতে পারতাম যে আমি এরকম পিকচার পারফেক্ট থাকি। হ্যাঁ আমি তো কখনো এটা শেয়ার করি না, আমি সবসময় বলি যে আমি আমার গিভওয়ে। আচ্ছা তাহলে কি আমার হোয়াটস ইন মাই ব্যাগটা এরকম হয় যে আমার নিজের ব্যাগে একটা কিছু নাই? আমি তো সবসময় বলতে পারি যে না তুমি ইচ্ছা করে করছো। আচ্ছা ঠিক আছে আমি ইচ্ছা করে করলাম, কিন্তু ইচ্ছা করে হলেও তো নিজেকে এইভাবে দেখাই ফেলছি যে আমি নিচু আর কিছু থাকে না আমার কাছে। কদিন আগে মনে হচ্ছে যে আমার কানেটিকে যে ইয়ে ছিল আর মিটিং, তোমাকে যে বাসা থেকে আমি বেসিক্যালি বাইরে বের হয়ে গেছি, আমার মিটিং আছে, আমার মনেই নাই। সাজ্জাদকে বলছি প্লিজ তুমি, আর আপনারা সবাই জেনে রাখুন আমি সবসময় পিকচার পারফেক্ট। হ্যাঁ উনি পিকচার পারফেক্ট সবসময়, যখনই দাদা করবেন সোজা দাঁড়ায় একটা ভেঙচি দিয়ে ছবি তুলে ফেলবেন, ওকে দিয়ে মেকআপ নিয়ে এসে সাচ্ছি। বাট কথা সেটা না, হতেই পারে এরকম, বাট আমি জাস্ট ফান করার জন্য বলছিলাম। বাট এর আগেও আমি কিন্তু আরো একদম বাগডুম কথা বলছি। হ্যাঁ আমি অলওয়েজ একদম বাগডুম কথা বলি। তুমি আমার কাছ থেকে কবে সিরিয়াস টাইপের কথা শুনছো লাস্ট? মনে নেই, মানে আমরা দুইজন একসাথে হলে কখনোই সিরিয়াস টাইপের কথা না হয়, বাট না আমি কিন্তু একটু ফান লাভিং, আর আমি পছন্দ করি মজা করতে। আরে বাবা সিরিয়াস করার জন্য তো মানে বাকি জীবনটা পড়ে আছে, শ্বশুর শাশুড়িতে কথা বলতে হবে সিরিয়াস ভাবে, ওগুলোর জন্য মানে মানে মানে
আচ্ছা যাই হোক মানে তখন দেখা যাবে ফিউচারটা। বাট এখন এর কথা বলতেছি যে ফান করতে পছন্দ করি, বাট মানুষ এরকম সিরিয়াস হয়ে গেছে যে মানে কি বলবো না, মানুষের মানে কি এখন মানুষের বলবো কি, মানে সবারই এমন একটা টেন্ডেন্সি হয়ে গেছে, মানুষ খুব তাড়াতাড়ি ট্রিগার হয়েছে। মানে কিন্তু আমার উপর খেপলো, এরপর আমাকে সবাই বলছে যে তুমি মাপ চাও, তুমি অপমান করছো একজনকে। আমি কি কাকে অপমান করছে? তুমি বলো, আমি সরি চাবো বললো কি তুমি এখন সেলিব্রিটি মানুষ, তুমি সবার কাছে মাপ মানে ইভেন তুমি শুনো, আমি যতগুলো ব্র্যান্ডের সাথে কাজ করি প্রত্যেকটা ব্র্যান্ডের থেকে যারা আমার সাথে কাজ করে সবাই একটা করে কল দিচ্ছে, আপনার কি হয়েছে, আপনার কি হয়েছে, কি হয়েছে। মানুষ এত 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 রিয়াক্ট করা শুরু করলো, মানে এটা নিয়ে না আমি খুবই মানে আমি জিনিসটা খুবই অবাক হয়ে গেছি। আর মানুষ আমাকে বলতেছে তোমার এখন অনেক দিমাগ বেড়ে গেছে, তুমি এগুলো করতেছো। আমি করতেছি এটা কি? যদি আমাকে চিনে থাকো আর আমার গ্রুপে আগে থেকে তাহলে আমি তো আগডুম বাগডুম এরকম করেই থাকি। আর মানে আগডুম বাগডুম কি মানে আমি ফান করে এর আগেও অনেক কথা বলছি, মনে পড়ছে না, বাট আমি এরকম অনেক টাইপেরই কথা বলছি। আসলে আমাদের এটা অনেক মানে একটা কি বলবো দিক যে আমরা এতই ফানি কথা বলি যে পরে নিজেরাও মনে করতে যে ওই এরপরে যখন আমি আবার একটা বলছিলাম যে অন্য ইউটিউবাররা যে ওয়ার্ডস মেকআপ রিভিউ দিয়ে ভিডিও বানাচ্ছে তাতে সমস্যা হয় না, আমি জাস্ট বলছি একজনের মুখে মানে মেকআপ নাই তাতেই তোমাদের প্রবলেম। অনেকে বলছে ও মাই গড তুমি বড় বড় আপুদেরকে এখন ছোট করছো। আমি আরে বাবা আমি বলছি করলে কিছু হয় না, আমি অ্যাজ এ ইউটিউবার আমিও তো করতে পারতাম, বাট আমি বলেছি যে ওটা যদি মানে গ্রহণযোগ্যতা পায়, মানে আমার ফানটা কেন গ্রহণযোগ্যতা পাবে না, মানে জাস্ট সিম্পল এরকম। হ্যাঁ বলো। আসলে আমি কি বলবো, মানে ঢাকা শহরের রাস্তায় গেলেই তুমি বুঝতে পারো যে মানুষ যে আসলে মানে সবকিছু নিয়ে কত বেশি সিরিয়াস, মানে সবকিছুতেই একটা কিন্তু আমার কাছে লাগলো যে সত্যি কথা তুমি আমার গ্রুপে তো অনেকদিন ধরে আছো, একদম প্রথম থেকে আসছো। আগে তো আচ্ছা না তুমি আমার গ্রুপের মধ্যে রয়েছে তুমি জানো না কখন কিন্তু এরকম মানুষ করে না রিঅ্যাক্টিং, কিন্তু এখন থেকে শুরু হলো রিসেন্টলি, মানে ভাগে ভাগ হয়ে গেছে, আমাকে সবাই দোষী বানাই দিচ্ছে আর বলছে আমার দিমাগ বেড়ে গেছে। এটা নিয়ে আমিই চিন্তা করছি কি আমার কি আসলে দিমাগ বেড়ে গেছে, ভয় আছে সাথে। কারণ আমি লাস্ট পারসন যে এরকম টাইপের মানুষকে পছন্দ করি, মানে অপছন্দ করি, মানে পছন্দ করি কি বললাম আমি বুঝি নাই, মানে আমি বলতে গেছিলাম যারা দিমাগ করে তা তোমার পছন্দ না। ও আচ্ছা সুন্দর করে বলতে পারিনি, যাই হোক। সো এখন যদি আমি আমাকে দিমাগ করে দেখি তো আমি তোমার উপর রেগে যাবো, তো এখন আমার কি করা উচিত? সবাই আমাকে মাপ চেয়ে বলছে, আচ্ছা আমি মাপ চেয়ে নিচ্ছি, কিন্তু কিছুর জন্য মাপ চেয়েছি ভাই জানি না, বাট আমি শুনছি আমি ভুল করছি তাই মাপ চেয়ে নিলাম। এই ব্যাপারে তুমি কি বলতে চাও? তুমি আমার সাথে মাপ চেয়ে নো, তুমি আমার বেস্ট ফ্রেন্ড না? দেখ অসম্ভব। स्वागत है आप सबको। ভিডিওটা আজকে কি নিয়ে হচ্ছে? আজকে মেকআপ করব আমরা নাকি আমরা এরকম করে বসে থাকবো? হাই ফ্যাশন মাপ চাচ্ছে। I'm so sorry. I apologize from my inner core, from the inner core of my heart. যে if I কি বলবো, ইংলিশটা ভুলে গিয়েছি। না তুই বলা ট্রাই কর যে আসলে আমি কিছুই করিনি। আসলে আমি বুঝতেই পারিনি যে এরকম হবে। অনন্যার তরফ থেকে আমি আপনাদের কাছে হাই সোসাইটি মার্কা মাফ চাচ্ছি, তীব্র রকমের একটি মাফ চাচ্ছি। প্লিজ ডু অ্যাপোলোজাইজ। ডু অ্যাপোলোজাইজ কাকে বলবি? ও সরি, আই অ্যাপোলোজাইজ। মানুষ তো এখন নাকি কি বলবে, ওই চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দে, ওই শিখাইছে ওকে। তা তুই বলে কি প্লিজ ডু অ্যাপোলোজাইজ? বলো কি আমি কি তাহলে ইংলিশটা জানি না নাকি? থাকে বা হাসি ঠাট্টা করলে আবার মানুষ বলবে কি যে অ্যাপোলোজাইজ নিও। হ্যাঁ মানে মেয়েটা কত নিচে নেমে গেছে যে এখন এগুলো নিয়েও হাসাহাসি করছে, বাট আমি এর থেকেও নিচু। আমি যে কোনো জিনিস নিয়ে মানে হাসাহাসি করতে থাকবে, বিকজ আমি হাসতে পছন্দ করি, বিকজ ইউ নেভার নো কখন তোমাকে কান্না করতে হবে। আচ্ছা চলো আমরা কিছু লিপস ওয়াচ দিই। লিপস ওয়াচ দিব না কি করব, আই ডোন্ট নো। দাও যা। আমার আবার মানে ম্যাক, তোমার ম্যাকের কাহিনী শোনো। তোমার যে ম্যাক দিলে আমার ঠোঁট জ্বলে। অ্যাকচুয়ালি ম্যাক এবং জেফ্রি স্টার কোন লিপস্টিক দিলেই আমার স্যুট করে না, মানে আমার ঠোঁট জ্বলে। মানে জেফ্রি স্টারের মতো নিম্নমানের লিপস্টিকও মাখতে পারে না। আমি প্যাটমোগ্রাফ ছাড়া মাখতেই পাই না, ইউ নো। এই প্যাটমোগ্রাফ তো জ্বলছিল না, প্যাটমোগ্রাফ ঠিক থাকে। বাবা কি বড় লোকের বাচ্চা রে। আচ্ছা কি করা যায় বলো তো? আজকে ভিডিওটা যে বানালাম, যে কেন বানালাম এটাই বুঝলাম না। দুঃখের অনেক কথা বলার ছিল, তো সাজেদ আসছে, সো বিরক্ত হয়ে গেছে দেখো এখন যে আমাকে আনলো একটু শাউট আউট করলো, কিন্তু আমার ট্যালেন্টটা দেখালো না। মাঝখানে নিজের গল্পের মাঝখানে আমাকে রেখে এভাবে ভিকটিম করলো। এইগুলো মনে মনে ভাবতেছিস তাই না?
তোদেরকে আমার চিনা হয়ে আর একটা কথা আমি বলতে চাই অনন্যার ব্যাপারে, সেটা হচ্ছে যে মানে আমি যদি কখনো অনন্যাকে নিয়ে নেগেটিভ চিন্তা করিও, সেটা অনন্যাই দায়ী থাকবে নেগেটিভ চিন্তাটা করানোর জন্য। আমি সাথে ফোর্স করি আমাকে নিয়ে নেগেটিভ চিন্তা করতে। দাদা, আর তুমি আমাকে ফোর্স করো যে হ্যাঁ, আর তুমি আমাকে শিখাই দাও যে আমি নিজেকে নিয়ে কিভাবে আরো প্রাউড ফিল করব। ও হ্যাঁ, আমি শিখাই দিচ্ছি তুমি কিরকম, তুমি রূপে গুণে অনন্যা, তুমি আসলে আমি নাম। আরেকটা কথা হচ্ছে, অনন্যা সবসময় আমাকে বলে যে তোমার স্কিন নিয়ে খুব দেমাগ না। আসলে আমি নিজেও জানতাম না যে আমার স্কিন এত ভালো। অনন্যাই আমাকে সবসময় এমন ভাবে বলছে তোর স্কিন অনেক ভালো, এত দেমাগ কিসে, নিজেই বলতো। ঠিক আছে, এখন নিজেকে দেখে দিয়েছি আসলেই তো আমি অনেক সুন্দরী, আসলেই অনন্যা থেকে আমার স্কিন অনেক সুন্দর। আরেকটা ছিল তোর আইব্রোজ। ও আমি বলতাম সাজে অনেক দেমাগ না, এত সুন্দর আইব্রোজ, এখন দেখা শুরু করে দিয়েছে না আইব্রোজটা। বলতাম বাবারে বাবা, একটা মানুষ নিজের আইব্রোজ নিয়ে এত দেমাগ করতে পারে, তোকে দেখলাম বুঝতাম না। বলে কি, এরপরে আমি রিয়েলাইজ করলাম না আমার আইব্রোজ আসলে সুন্দর। তো আমি মানুষকে দেমাগ করতে শিখে নিজে দেমাগ করি, এটাই বুঝতে চেয়েছি। তো ড্রয়ারটা যে খুললাম, কি করবো, সাজবো? কেউ সাজ দেখবে? আরে তো লাইভ না, আমরা তো বুঝতে পারছি না। ও পাশের মানুষরা কি চাচ্ছে। আজকে আমরা কি করবো বলো তো, বুঝতে পারছি না। আজকে আসছি তোমাদের সাথে গল্প করতে, অনেকদিন গল্প করা হয় না, মানে লাইভ না, না লাইভ মানে রেকর্ডেড লাইভ। আমরা ভেবে নিচ্ছি তোমরা ও পাশে আছো, আমাদের সাথে গল্প করছো। যদি লক্ষ্য থাকে একটু, না এটা কেন বললাম আমি, যদি লক্ষ্য থাকে একটু, এমনি মানুষ বলতে দিমাগ বেড়ে গেছে, তার মধ্যে তুমি বলতেছো লক্ষ্য নাকি অটুট আছে, তখন বলবে তোদের দ্বারা ইউটিউব চ্যানেল খেয়ে দিচ্ছি, তোদের লক্ষ্য অটুট, তাই না? হ্যাঁ, আমি অনেক ফ্রাস্ট্রেটেড জীবন বৃত্তান্ত নিয়ে, মানুষের ব্যবহার নিয়ে। ও আরেকটা কথা, যেটা আমার একটা না বললি না, এই কথাটা বলিনি। অনেকে যারা আমাকে বলতেছে যে আমি আমার গ্রুপের ভিতরে কেন এরকম করি, কি করো, স্বৈরাচারী চালাই। স্বৈরাচারী তো তোমার কে, মানে এখানে কি মানে প্রজা মন্ত্রী, তারপরে নিচের না না না, আমাকে যেরকম বলছে তুমি এত বড় হয়ে গেছো, তোমার এত কিছু হয়েছে, তো তোমার ভালোবাসার মানুষদের জন্য এখন তুমি ওদেরকে ছিচিতুতু করছো। কাউকে আমি ছিচিতুতু করি নাই। আর দ্বিতীয়ত আমার গ্রুপটা আমার কোনো মানে আমার কি বলে এটাকে, যে সোশ্যাল মিডিয়ার ভিতরে, মানে আমি মানে ধরো আমার ওয়ার্ক প্লেসের ভিতরে আমার গ্রুপ পড়ে না। অনেকে আমাকে বলে যে মানে অ্যাজ এ গ্রুপ, মানে গ্রুপের অ্যাডমিনদের মতন যেরকম ট্রিট করি না। বেসিক্যালি আমি ফেসবুকে বসি না, টিং টিং মেসেজে সবার সাথে রিপ্লাই দেওয়া আমার পছন্দ না। আমার গ্রুপ বেসিক্যালি ফেসবুকে কেউ নাই, একটা পোস্টও নেই স্যার, সত্যি করে বলো, একটা সিঙ্গেল পোস্টও দিই না। আমি গ্রুপটা পছন্দ করি, বেসিক্যালি ওটা আমার একটা অ্যাকাউন্ট আমি মনে করি। আর এখানে আমার অনেক ফ্রেন্ড আছে, অনেক ভালোবাসার মানুষরা আছে, ওদের সাথে আমি গল্প করতে পছন্দ করতাম বলে গ্রুপটা এরকম বানানো। আর এখানে আমি আমার পছন্দের মতো মানুষ যারা আমাকে ভালোবাসবে না, তাদেরকে আমি অবশ্যই বলছি তোমাদের থাকার দরকার নেই। আমাকে ভালো না বেশি তুই আমার সাথে কী করবি স্যার, মানে কি কোনো কাজ তো নাই, এমন তো না যে তুই এখান থেকে ডিসকাউন্ট পাচ্ছিস, এমন তো না এখানে টিপস অ্যান্ড টিপ পাচ্ছিস। মানে শুধু ভালোবাসার মানুষরাই আমি এখানে থাকতে চাই, আমি চাই তারা থাকুক। আমাকে না ভালোবাসলে তো আমার গ্রুপে থাকার দরকার নেই। সো এই নর্মাল কথাটা বলছিলাম। সো অনেকে এটা নিয়ে ট্রিগার হয়েছে যে তোমার এখন এত বড় ইউটিউব, তোমার এখন ফেসবুক পেজ, গ্রুপ, সো তুমি এখন মানুষকে বেরো যেতে বলছো। বেসিক্যালি কখন বলছো না, আমি এরকম বলছিলাম যারা আমার ফান বুঝো না, তাদের আমার গ্রুপ আমার সাথে থেকে কী লাভ, কী করবো দেখায় না। সো তো বলতেছিলাম, দেখছো তুমি আমার কথাটা লিখেছিলে না, বলতে চাচ্ছিলাম যে আমি লিখছিলাম কি যে এরকম যে আচ্ছা না, আমি বলতে চাচ্ছিলাম যে আমি এরকম লিখছিলাম যারা আমার ফান বুঝো না, তো তারা আমার গ্রুপে থেকে কেউ বা চলে যাও, যারা ফান বুঝো না। বিকজ আমি ফান করে লিখছিলাম একটা কথা, মানুষ জিনিসটাকে এত বাজেভাবে নিয়ে গেছে। সো অনেকে আমাকে বলছো তুমি মানুষকে বের করে দিচ্ছ, ওদের জন্যই আজ তুমি এখানে আসছো। লিসেন, একটা কথা বলি, মানে আমার ভালোবাসার ফ্যান ফলোয়ারদের জন্য, বেসিক্যালি আমার ইউটিউবে আমাকে 2-3টা লাথি মারলে আমি কথা বলবো না, এটা আমার ওয়ার্ক প্লেস। আমার পেজেও কিছু বললে আমি কাউকে বলি না, কুত্তা বিলাই বললে যাও হাসি মুখে করতে থাকবো। কিন্তু আমার গ্রুপ হচ্ছে আমার পার্সোনাল স্পেস, ওখানে শুধু আমার ভালোবাসার মানুষ আর যারা আমার ভালোবাসবে। আরেকবার বলবি প্লিজ। আপনি একটা ছোট শুকর, শুকর নিয়ে বল কি করছিস কোনটা বলি। সবার বাপ মাই সবাইকে গালি দেয়, আমার মা রেগে গেলে আমাকে শুয়োরের বাচ্চা ডাকে, সেটা নর্মাল। এখন তোমরা যদি বলো তোমাদের মা ডাকে না, শুধু তোমার আপন মা না, কই আমার মা ডাকে, এটা তোমার আপন মা না। যাই হোক, সো আমি আর সাজিদ এরকম রান্নার চ্যানেল দেখতেছি, তো এরকম থাইল্যান্ডের রান্না দেখছি। সো অবভিয়াসলি ওরা পিক খায়, সো পিক দিয়ে রান্না করছে। তো সাজিদ বললাম চল রান্নাটা দেখি। আমি বলছি দেখ রান্নাটা অনেক সুন্দর। স্যার দেখছিস তোকে রান্নাতেছি আমি, মানে তুই শুয়োর, তোর মাই তো তোকে শুয়োর বলে ডাকে। আমি
আমি তো শিওর এই যে তোর থেকে রান্না করতেছে তুই দেখতেছিস না, তোর ভালো লাগতেছে না? কোনো এরকম কেউ এরকম শুয়োরের মাংস রান্নলে ইসাদ আমাকে বলতে থাকে যে আমাকে নাকি রান্না করতেছে। আচ্ছা আমি কি দেখতে সত্যি শুয়োরের মতো? পর থেকে চিন্তা করছি না। ও এটা কেন আসছিল? ও তুমি আমাকে কাট দিলে বলে। যাই হোক, সো ইয়া এই ব্যাপারে বলছিলাম। সো যেখানে আমার ওয়ার্কপ্লেস দেখবে, আর এই ভিডিওটা দেখার সময় মানুষ বলবে সাজাদ আসলে একটা বদমাশ, ও বলেই যাচ্ছে দুঃখের কথা, আর ও নিজেকে নিজে দেখিয়ে যাচ্ছে। না তুমি তো এটাকে স্বীকার করছো যে আমি তোমাকে আরেকবার গল্পটা শোনাইছি, তাই দ্বিতীয়বারের বেলায় তোমার ইন্টারেস্ট নেই। না একবার শোনানো, অনেকবারই শুনছি আমি। হারাম জাদা জাদা কা হারাম। তোমরা যারা আমাকে ভালোবাসো ওরা সবাইকে ব্লগ দাও। আর তোমরা যারা, আমি এটা বলতে পারবো না, সাবস্ক্রাইবারই আমার সাবস্ক্রাইব। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছে আমি শুধু চিন্তা করছি তারা আমাদেরকে কত পরিমাণ ভালোবাসে। হ্যাঁ তারা অ্যাকচুয়ালি আমাদেরকে অনেক ভালোবাসে। প্লিজ 10 টাকা করে ফ্লেক্সিলেট করে দিন মোবাইলে। ছালা চুকর ছালা, লজ্জা নেই? তোর বাপ মা ডাক্তার, বিদেশে ঘুরে টাকা দেয়, তাও তুই ভেবে চেয়ে বেড়াচ্ছিস। আরো বিদেশে যাওয়ার কোথায় টাকা পায়, আজকে তো হিসাব চালাইছি, ওর কাছে আমি 3.5 লাখ টাকা পাই। এখন 3.5 লাখ টাকা হিসাব কিভাবে বলি? কোনো জায়গায় খাইতে গেলে ডেজার্ট কোনোদিন ও নিজের টাকা কিনে খায় না, কোনোদিন কোল্ড ড্রিঙ্কস অর্ডার দেয় না, পানি আর খাবার খায়। মানে যেমন ধরো অসুখ না থাকলেও ক্যালোরি আমি বেশি খেলাম তো ফুলে গেলাম আমি, টাকাটাও আমার গেল, মাঝখান ধরে একটু খাওয়াও হলো, মানে 7 টাকাও মিটলো, টাকাটাও খরচ হলো না। তো 7-8 বছরের ফ্রেন্ডশিপ, তো 7 বছরের ফ্রেন্ডশিপ না 2012 সাল থেকে 2009 সাল, মানে 8 বছর হয়ে যাচ্ছে, মানে মিশু 7 বছরের হিসাব করছে। আচ্ছা মিশু 7 বছরের হিসাব করছে। সো আমরা 1 বছরে কয়বার বের হয়েছে? ন্যূনতম 1000 বার না 365 দিন, তো দিনে 2-3 বার বেরোনোর অভ্যাস আছে। তাও যাই হোক, ধরো 365 দিন আমরা 200 দিনই বেরোচ্ছি। হ্যাঁ এটা হবে, এটা 365 দিনে 200 দিন আমরা বেরোবই, 200 দিন আমাদের দেখা হইছেই, না হলে তো বছরই কাটেনি। যাই হোক, সো এইরকম করে চিন্তা করো, 200 করে গুণ, এই গুণ কর তুই কত খাইছিস আমার থেকে। মিশু করছে তো, মিশুর যেভাবে হিসাবটা করছিল দেখা যায় কি কয়েক লাখ টাকারই শুধু কোল্ড ড্রিঙ্কসের টাকা আমি দিয়ে গেছি, আর ডেজার্টের টাকা এই হারামি কিচ্ছু দেয় নাই। তো এরকম করেই তো সে বড়লোক হচ্ছে, বুঝছো না? এখন আবার দেখো একটুখানি তোমরা ভালোবাসা দিচ্ছ তো 10 টাকা চাওয়া শুরু করে দিচ্ছে। সাবধান, ও কিন্তু তোমাদেরকে ফুসলাবে 10 টাকা দেওয়ার জন্য, তোমরা কিন্তু দিবা না। আই ডোন্ট নো। আপনারা যদি এখনো ভিডিও দেখে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার অতক্ষণ ওরা পাগলা হয়ে গেছে। কিছুক্ষণ কম আছে এখন এসব কথা বলতেছে, কি কিছুক্ষণ কম আছে এখন, ও ক্ষমা ছিল, দুঃখ ছিল, আনন্দের বার্তা দিল, মানে একসাথে আমরা হচ্ছে সবকিছু একবারে ইত্যাদি। ও বড় ইত্যাদি থেকে মনে পড়লো, আমি সাথে বললাম আচ্ছা কি করলাম বলো তো, এত টাকার গিভওয়ে দিয়ে আমার খুব দুঃখ লাগছে যে মানুষ আমাকে এখন খারাপ বলা শুরু করে দিচ্ছে, কেউ আমাকে দেখতে পাচ্ছে। বলি কি ইত্যাদির মতো কেয়ার কসমেটিক্সের পক্ষ থেকে 10টা বই আর একটা আতা গাছ দিয়ে দিতাম। ও আতা না, তুমি বলছো গাছ দিতে, আমি তখন বলছি যে ওগুলো দেখতে আতা গাছের মতো, তো বলছে হ্যাঁ 10টা বই আর কেয়ার কসমেটিক্সের পক্ষ থেকে 10টা বই আর আতা গাছ দিয়ে দিতা। আতা গাছ মানে আতা গাছ দিয়ে দিতা। সো নাহলে মানুষ দুঃখ পেত, ওটাই উচিত ছিল। আবার কেউ কেউ বলতেছি যে তুমি এই সবগুলো গিফট সবাইকে একটা করে দিতা, এরপর যদি বলতো ওরে বড় দিছো আমার ছোট দিছো কেন? না সবগুলো গিফট কিভাবে একটা করে দিব? ধরো তুমি কি এর সানগ্লাস, ওটা কি ফ্রেমটা একজনকে দিব? না সানগ্লাসটা একজনকে দিব, ওই একটা হাইলাইটার একজনকে দিব, আশুরা প্যালেটটা আরেকজন পাবে, তো একটা আর বাকি তো না কিন্তু তারপরে তো সেই 56,000 কয়জন হয়েছে জানি তোমার 4,000 মানে অ্যাটেন্ড করছে না, তো 4,000 অ্যাটেন্ড করছে। ধরো ওখানে 20টা বা 30টা গিফটই আছে, 30 জন ওখানে 30 জন বাদ দিলে আর বাকি জন যদি না পেতো তখন তোরা হই হই তারপর তো ওরাই বলতো না যে আমরা বাদ গেছি কেন, বাদ দিন। বাট এটা সত্যি কথা, মানে বুঝতে পারছি, আমি এটা তো জানতামই যে কাউকে খুশি করা সম্ভব না, মানে সবাইকে খুশি করা সম্ভব না, বাট এখন আমি রিয়েলাইজ করছি বেসিক্যালি কাউকে খুশি করা সম্ভব না, মানে কেউ খুশি হয় না। সো ফিউচারে মনে হয় না যে আমি আর অ্যাটেম্প নিব। বুশা যেটা বলতেছিল নেক্সট গিভওয়েতে আমরা একটা আইম্যাক বুক দিব, এই ব্যাপারে তুমি আমাকে বাসায় এসে কেটে লাশ ফেলাই দিয়ে গেছে যে তুমি আইম্যাক বুকটা তুমি আমাকে, হ্যাঁ আমাকে দাওনি কেন? হ্যাঁ সো আমি ওই মানে ও পর্যন্ত যাবোই না দাদা। আইম্যাক বুক গেলে এই জিনিসটা পলিটিক্যাল পর্যায়ে যাওয়া যেতে পারে। হ্যাঁ আর পলিটিক্যাল থেকে তুমি কি বলছিলা বলো? কোনটা আমি বলিস? আরামজাদা তুই যে আমাকে বললি যে বাংলাদেশে খুলে নির্বাচনের পরে এত সমালোচনা হয় না,
সাথে বলতেছে বাংলাদেশে নির্বাচনের পরেও এত সমালোচনা হয় নাই তোমার গিভওয়ের পরে মানুষ এত ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে টাকার ভিতরে বেশি কিছু না বলি তো বুঝলি আমরা গলা করে নিয়ে যা যাই আলিয়াবাদ যায় শেখ হাসিনা যায় বঙ্গবন্ধু কেটে দিও না আমার বাবা তো বঙ্গবন্ধুর মতো দেখতে আমাদের ফ্যামিলি সবাই তো আমি না না আমরা তো মানে সার্কাস্টিক ওয়েতে এটা বললাম এটা ফান করে বলছি সরি সরি অ্যাবাউট দ্যাট ঠিক আছে ভিডিও শেষ হ্যাঁ 15 মিনিট হয়েছে না আমাদের গল্প শেষ হয়ে গেছে আসলে তুমি কি বলছিলা ভুলে গেছি আচ্ছা আসছি যখন সরস্বতী সমিতির কিছু দেওয়া হয়েছে চলো একটা স্পুকি একটা ছোট্ট গল্প শুনে কার গল্প না একটা স্পুকি গল্প ও আচ্ছা আচ্ছা মানে একটু ছমছম তো মানুষকে কিছু তো দেওয়া হলো আর আমি ঠিক করছি মাঝে মাঝে সবাইকে গল্প শোনাবো তো তোমাকে দিয়ে শুরু করি তো একটা গল্প ইমাজিন করো একটা মেয়ে খুব সুন্দর যখন নিজেকে আনা দেখবে যে আমার থেকে সুন্দর মানে তুমি যখন একটা মেয়েকে ইমাজিন করবা তার থেকেও চিন্তা করো সেই মেয়েটা 10 গুণ সুন্দর স্যার বলি কি আচ্ছা আমার পর্যায়ে এবার আসছে আচ্ছা তুমি এইভাবে অনন্যা আমাকে রিয়েলাইজ করায় যে আমি অনেক সুন্দর নিজেকে অহংকারী বানানোর ক্ষেত্রে অনন্যা এইভাবে আমাকে উস্কায় তো চিন্তা তারপর করো আবার নিজেই বলবে যে দেখছিস তোর কত দাম বাড়ছে আচ্ছা যে স্পুকি গল্পটা শোনাতে চাচ্ছিলাম এটা হচ্ছে যে চিন্তা করো এই সাজে সিরিয়াসলি গল্পটা এবার শোনো বাচ্চাদের মতো নাচারা করবে না আরেকজনের যে গলায় মালা পড়তেছে হ্যাঁ যেই বলছি যে নিজেকে চিন্তা করো 10 গুণ সুন্দরী এখনই গলায় মালা দিয়ে নিজেকে দেখে ফেলতেছে বুঝছো তো কিরকম দেবাগী মানুষ নিয়ে ঘুরি আমি আমার সাথে সাথে এখন তুমি আমার গল্পটা শুনো মানুষ শুনবে না গল্প সো তুমি চিন্তা করো এমন একটা মেয়ে তুমি যখন চিন্তা করবো যে একটা সুন্দরী ওই মেয়েটা হচ্ছে ধরো তার থেকেও সুন্দরী মানে প্রচন্ড অপরূপা তার নাম কি দেওয়া যায় সাজেদ এখন না একটা নাম আচ্ছা যাই হোক অনন্যা না আচ্ছা ক্লিওপেট্রা না না বেশি নাম কষ্ট করে বলো মেয়েটার কি নাম দেওয়া যায় চৈলি না মেয়েটা বলেই ডাকবো মেয়েটা একটা নাম দেওয়া লাগবে অপরূপাই নাম দাও আচ্ছা অপরূপা বা ঠিক আছে। শতরূপা শতরূপা আচ্ছা শতরূপা শতরূপা আচ্ছা ঠিক আছে আচ্ছা একটা মেয়েদের নাম দাও না শাহারি আমার ছোট বোনের নাম আচ্ছা যাই হোক মেয়েটার নাম শাহারি সে হচ্ছে সুন্দরের থেকেও না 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 এই এটার ভিতরে শাহিনকে ঢুকবো না না ও অনেক ইনোসেন্ট একটা মেয়ে শাহিনকে দেওয়া যাবে না কিন্তু ফাতেমার নামও দেওয়া যাবে না না মেয়েটা তো খারাপ আচ্ছা মেয়েটা মেয়ে বলেই থাকে শতরূপা হ্যাঁ সো মেয়েটা হচ্ছে খুবই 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 সুন্দর কিন্তু সমস্যা হচ্ছে ও ওর জীবনে উপরে ওঠার জন্য এই সৌন্দর্যকে অনেক ইউজ করছে মানে মানুষের সাথে ইন্টিমেট হয়ে ভালোবাসার ছলে বলে কৌশলে সে জীবনে অনেক উপরে উঠছে কিন্তু সামহাও হ্যাঁ মানে সামহাও যেটা হয় মেয়েটা ইয়েতে চলে যায় জেলে যায় কোনো একটা কুকর্ম করে এরপর ওখানে যে সে ক্ষান্ত হয় না সে করতো মানে জেলে থাকলে তো দেখা যায় না যে মেয়েদের ভিতরে জেলের ভিতরে অনেক এরকম জ্বালায় পলিটিক্স আছে ওখানেও মানুষ কষ্টে থাকে তো সব সময় জেলারদের সাথে ফিজিক্যালি ইন্টিমেট হয়ে ওরকম রিলেশন রাখতো যেন ওই জায়গাতেও সুযোগ সুবিধা পায় দিমাগ হ্যাঁ দিমাগ সো ও সবসময় মানে এইভাবে রাখতো যে ওকে ভালো থাকতে হবে ও কিভাবে ভালো থাকতে চায় বাট ওর সবসময় আমার একটা চিন্তা ছিল যে আমি এখানে এতদিন থাকবো না এখান থেকে আমি একদিন বেরিয়ে যাব আমি এমনভাবে একজনকে ফুসলায় পটাই ফেলবো সে মানে আমাকে এখান থেকে নিয়ে চলে যাবে সো এইভাবেই এই জিনিসটার জন্য সে প্রায় 1 বছর ধরে একজনের সাথে ফিজিক্যালি ইন্টিমেট হয়ে ভালোবাসাগিরি করছে উনি একজন মানে জেলারের এরকম বড় একজন অফিসার আমি তো আর সম্বন্ধে পুলিশদের সম্বন্ধে ধারণা নেই তো পুলিশদের কোনো পোস্ট নিয়ে কথা বলছি না যাই হোক সো ওনাকে এরকম যে বলে আমি তোমাকে অনেক ভালোবাসি তুমি কি চাও না তুমি আর আমি সমুদ্রের পাড়ে যে হাঁটি তুমি কি চাও না আমরা এরকম মানে রোদেলা আকাশের নিচে ঘুরে বেড়াই এইভাবে কতদিন ভালো লাগে মানে চুপা রুস্তমের মতো দেখা করতে তো লোকটা পটে গেছে ওরা বলে হ্যাঁ তুমি ঠিক বলছো আমাদের এখন সময় আসছে এখান থেকে বেরিয়ে যাবো আমি তোমাকে নিয়ে বাইরে ঘুরতে চাই আমরা ওখানে চলে যাবো আমরা বিয়ে করবো আমাদের জীবন নিয়ে করে ফেলবো মানে মেয়েটা বলছে তো ভালোই টোপ ফেলাইতে পারছে বলছে তাহলে আমরা কীভাবে বেরোবো আমাদের তো মানে যেতে হবে তাই না এখন যেটা বলে যে এখান থেকে তো অনেক বড় সিকিউরিটি দেওয়া মানে এটা বাইরের আমেরিকান একটা স্টোরি এটা তো এখানে বলতে থাকে যে এখানে তো অনেক সিকিউরিটি দেওয়া এখান থেকে ওইভাবে বের হওয়ার তো কোনো ওয়ে নেই বিকজ এটা সিকিউর একটা মানে জেল সো বলে যে একটাই পথ আছে তোমাকে কফিনে করে এখান থেকে বের হতে হবে হ্যাঁ
এখন ওদের কফিনে করে কিভাবে বের করতে হবে মানে কি না যেহেতু অনেক বড় যে ব্যাটারটা ইয়ে করছে নাকি মেটা মানে বুদ্ধিটা কি লোকটা দিচ্ছে ওকে নিয়ে যাবে যেহেতু লোকটা ওকে অ্যাকচুয়ালি ট্রু লাভ করে। হ্যাঁ, সো এখান থেকে এরকম করে বলে যে এখান থেকে বলছে যে মানুষ তো প্রতিনিয়ত একজন কি দুজন সপ্তাহে একজন মারাই যায়, যখন একজন কফিনে মারা যাবে ওই কফিনের ভিতরে লোকটার সাথে ঢুকে তোমাকে বেরোয় যেতে হবে। এখন বলছে এটা কীভাবে সম্ভব, পরে বলছে তুমি কি দেখতে চাও বাইরের দুনিয়া না দেখতে চাও? মেয়েটা বলে যে ও তো সারাক্ষণ নিজেকে বলতে থাকবো সামহাও আমি এখান থেকে বেরোয় যাবো, মানে আমি এই জেলের মানে আমাকে অতিষ্ঠ করে ফেলতেছে, এরকম বদ্ধ জীবনে আমি আর থাকতে চাই না। পরে বলে যে আচ্ছা ঠিক আছে বলো আমাকে কী করতে হবে, বলে কি জিনিসটা এরকম হবে যে কফিনটা আমি আনলক করে রাখবো, মানে ধরো একজন মারা গেছে তাকে এখন শাওয়ার টাওয়ার দিয়ে তাকে এখন শোয়াই দেওয়া হয়েছে কফিনে, এখন আমি জাস্ট যাওয়ার সময় আনলকটা করে রাখবো, তুমি সামহাও ওটার মধ্যে ঢুকে যেও, আর আমি এই কফিনটা তো নিয়ে চলে যাবো। তো যখন বাইরে নিয়ে চলে যাব তো আর এখানে মানে ইনাফ অক্সিজেনের ব্যবস্থা আছে যে তুমি হাফ এন আওয়ার মতো ঠিক থাকতে পারবা, যখন মানে দাফন দিয়ে সবাই চলে যাবে তোমাকে আমি বের করে নিয়ে চলে আসবো। হ্যাঁ, হাফ এন আওয়ার থাকতে হবে। এখন মেয়েটা বলে যে এখন বারবার ছেলেটা বলতে থাকে যে তুমি রাজি আছো কি না, মেয়েটা বলে যে বের হওয়ার জন্য আমি সব কিছু করতে রাজি আছি, সো আমি বের হবো। তোর যে ওকে ডান তো হয় কথাবার্তা শেষ, তখন আগের দিন সেটা এসে বলে যায় যে এরকম ধরে কিন্তু তুমি বেরোয় যেও। আর ছেলে বলতেছি মানে উনি একজন কিন্তু মধ্যবয়সী লোক যেহেতু এরকম অফিসে না, এটা বলা দরকার মানে স্টোরির জন্য তাই জেনে রাখলাম। সো এরকম বলে যায়, সো এরকম ও কী করে যে ভাবে যে এরকম করে লাশের উপরে শুভ একটা চাদর মতো নিয়ে যাই আমার সাথে পালানোর সময়। হ্যাঁ, একটা ম্যাচ নিয়ে নিছে, ও বলছে যে যদি এরকম হয় যে তুমি আগুন জ্বালানোর মতো অবস্থা লাগে তো নিও। হ্যাঁ, ও কেন জানি একটা ম্যাচ নিয়ে নিছে, আচ্ছা ঠিক আছে ভিতরে যদি লাগে ভয় লাগে তখন তুমি ব্রিদিং নাও দেখার জন্য, যাই হোক ও ম্যাচ নিছে। তো গেল যে দেখলো যে লাশটার সব শোয়ানো রেডি, শোয়ানো হয়ে গেছে। ও দেখলো যে অ্যাকচুয়ালি লকটা খোলা আছে, টাপ করে উঠের উপরে একটা কাপড় মনে হয়। ও সবচেয়ে বড় কথা সব লাইট নিভানো ছিল, কারণ ওই ছেলের লোকটাই ওকে বলে দিচ্ছিল যে সব লাইট টাইট নিভানো থাকবে তুমি যে উপরে ঢুকে যাবে। ও কী করছে একটা কাপড় নিয়ে নিজের গায়ে জড়ায় ওই অবস্থায় শুয়ে পড়ছে, সো লাশটা ওর গায়ে টাচ লাগতেছে না। সো এরপর টের পেলো যে হঠাৎ করে একটা উঁচা হওয়ার আওয়াজ আছে, সো ও গাড়িতে উঠছে, মানে ও শুধু মানে লাইটটা এরকম দুঃখ দুঃখ করছে যে আমি আজকে বেরোয় যাবো, আজকে আমার সাথে কেউ নাই, এই নাই সেই নাই। এরপর এরকম টের পেলো যে মাটির খোঁড়ার আওয়াজ হচ্ছে। হ্যাঁ, সো ওই সময় মেয়েটা একটু ইয়ে করতে থাকে যে মানে এই তো মানে এই সবচেয়ে মানে পরীক্ষার সময় আমি সেটা বাংলা থাকে মাত্র আধা ঘন্টা, তুমি যদি একটু কষ্ট করো এরপর তোমার আমার জীবন আর কোথাও কেউ নেই, চাকরি ছেড়ে দিয়ে আমরা চলে যাবো। ওষুধ এবার থাকে মাত্র আধা ঘন্টা আমি কষ্ট করতে হবে, মাত্র আধা ঘন্টা কষ্ট করতে হবে, এইভাবে নিজেকে এবার বলতে থাকে। এরপরও গেছে, এরপর ওকে কবর দিচ্ছে আর ও টের পাচ্ছে যে ঝুনঝুন ঝুনঝুন আর মাটি পড়তেছে, ঠিক আছে পড়ছেও শুনছে। এরপর আধা ঘন্টা হয়ে গেছে কেউ আসে না, আধা ঘন্টা হয়ে গেছে কেউ আসে না, 1 ঘন্টা হয়ে গেছে এখনও সাফোকেশন হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে। আর যেহেতু মানুষের মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয় তখন কিন্তু মানুষের মাথা একটু কাজ কম করে। সো যেটা হচ্ছিল যে মেয়েটা মানে হ্যালোসিনেশনে চলে যাচ্ছিল, অনেক খারাপ লাগতেছে। এরপরে মানে ও আর পাচ্ছে না, এরপরে বলতেছে তাহলে কি সেটা আমাকে ধোকা দিল, তাহলে কি ও আমাকে ইচ্ছে করে ফাঁসাই দিল। হ্যাঁ, এরকম করে চিন্তা করতেছে। এখন কিন্তু আমার কথা হচ্ছে ফাঁসাই যদি দেখা হাতে বের করবে, এটাই হচ্ছে কথা। তোমার কি মনে হয় তাহলে কি হলো যে লোকটা যে এখনো আসলো না, তুমি এই ব্যাপারে কি মন্তব্য দিতে চাও? কেন আসতেছে না, ওকে কি ফাঁসাই দিল? কিন্তু আমার কথা যদি ফাঁসাই দেয় তাহলে তো কোনো মানে লোকটা ওকে বের করবে না, ফাঁসি দিলে তো ওখানে রেখেই চলে আসবে। মেয়েটা ওখানে শুয়ে সে বারবার চিন্তা করছে তাহলে কেউ আমাকে ফাঁসাই দিল, তাহলে আমাকে এখানে আনলো কেন, আমি এখন কি করব, আমাকে ও কখন নিয়ে যাবে। ও বারবার আওয়াজ দিচ্ছে যে কখন নিয়ে যাবে, চিৎকার করতেছে, মানে যা যাও করতে বলছে তাই তাই করতেছে, আসতেছে না। এবার আমি আর এভাবে পারবো না, এই অন্ধকারে আমি মানে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এরপরে ও বলতে থাকে যে আমি একটু লাইটটা জ্বালাই, আমি ম্যাচটা জ্বালাই, আমি কিছু দেখতে পাই কিনা। ও ম্যাচটা জ্বালায় আর দেখে যে ওকে নিয়ে যাবে ওই এই কফি। হ্যাঁ, বেসিক্যালি যেটা হয়েছে ও কফি নিয়ে আসছিল, সব কিছু রেডি ছিল। না বেসিক্যালি ওই দিন ও হার্ট অ্যাটাক করে মারা গেছে, আর কফিনটা যেটা নিয়ে আসা হয়েছিল ওই কফিনটাই ও। সো বেসিক্যালি কফিনের ভিতরে ওর বয়ফ্রেন্ডই শোয়া ছিল আর ওর উপরে শুয়েও আসছে, তার মানে আলটিমেটলি ওকে কেউ নিতে আসবে না, ওরা মারা যাবে। এটা স্পুকি গল্প। গল্পটা কেমন ছিল একবার ইমাজিন করো নিজেদেরকে যে এন্ড অফ দ্য স্টোরি তুমি ভাবছিলে তুমি এরকম একটা জায়গায় তুমি বের হবা, আলটিমেটলি তোমার বয়ফ্রেন্ডের গায়ের উপরে তুমি এতক্ষণ ধরে শুয়ে আছো, যার জন্য তুমি মানে আসলে গল্পটা মানে এমন আপনি বিজয় সরণি জ্যামে আটকাইছেন, আটকানোর পরে এখন আপনি একটা ঘুম দিচ্ছেন, ঘুম দেওয়ার পরে 2.5 ঘন্টা পরে উঠে দেখলে আপনি বিজয় সরণিতেই আছেন। এটা আরো ভালো। হ্যাঁ,
ওখানে তো এন্ড অফ দ্য স্টোরি যে মারা গেছে, বাট বিজয় শুনতে জ্যাম লাগলে আর কিছু হবে না। মানে আমাদের সাথে এটা প্রায় হয়, মানে বিশেষ করে জ্যামে আমরা ঘর সংসারের গল্প করে জীবন আলোচনা, জীবন আখিরাত, দোজক বেহেজ সব আলোচনা আমাদের করে। ভিডিও আজকে 40 থেকে 45 মিনিট হবে, কেউ দেখবে তো? দেখবে দেখবে কেউ ভালোবাসা মানুষের থেকে কেটে কুটে দেখবে। তবুও মানে তো বিজেশনের জ্যাম শেষ হয় না, মানে আমরা জ্যাম জেলি হয়েছে বসে থাকি আর কি। সো ইয়া আপুরা, এই ছিল আমাদের গল্প, দুঃখ, ভালোবাসা, হাসি, কান্নার 40টি। সো আমি জানি তোমাদের ভিডিওটা কারো ভালো লাগবে না, তাই বলবো না লাইক কমেন্ট শেয়ার দিও, চাইলে ডিসলাইক দিতে পারো। ডিসলাইক দিবা, দেখ তোমাদের ইচ্ছা, তোমাদের হাতে সব শক্তি, মানা করবো না। তুমি কি বলতে চাও? যে আমার চ্যানেল যে চ্যানেল কেউ আনসাবস্ক্রাইব করতে পারো না, না সাবস্ক্রাইব। ও আর কয়েকদিনের ভিতরে ও 10,000 সাবস্ক্রাইবার হবে, যেটা তোমাদের এরকম বিনয়ের চোখে কিন্তু আমি কিভাবে দিব না এখন, তোর কি ফিউচার দেওয়ার ইচ্ছা আছে? তোমারটা দেখে ভয় পাইছে মানে, কিন্তু আমি দিলে এরকম ইত্যাদির মতো লটারি করেই দেবো। বলুন বলুন কে পাচ্ছে? সো এই আপুরা ভিডিও অনেক বড় হয়ে গেছে। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং।